আমার সহকর্মী বিকিতাসের সূত্র ধরে আসতে চাই যে ও মাই গড, ভূমিকম্প হচ্ছে, ও মাই গড। দর্শক, আমরা এই মুহূর্তে ভূমিকম্প নিয়ে লাইভ করছি, কিন্তু আমরা ভূমিকম্প অনুভব করছি, অনুভূত হচ্ছে, ভূমিকম্প অনুভূত হচ্ছে। থেমে গেছে। আচ্ছা, আমরা এই মাত্র কিন্তু দর্শক, আপনারা যেখানে দেখছেন আমাদের লাইভটি, আপনারা সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন, কারণ আমরা কিন্তু এই মুহূর্তে যখন লাইভ করছিলাম আমরা ভূমিকম্প অনুভব করছিলাম। তার মানে এটাও একটা আফটার শক আমরা পেলাম ঢাকায়।